হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক মাই নিউ ব্লগ অ্যান্ড ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল। চলে আসলাম আবার অনেক দিন পর আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, শীতের সকালে আপনাদের সকলকে শুভেচ্ছা। কয়েকদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে। এই ঠান্ডা থেকে রক্ষা পেতে আমি একটি রাইডিং লেদার গ্লাভস ক্রয় করি, যেটি হচ্ছে আলপিন স্টার ব্র্যান্ডের S1 মডেলটি। এটি বাংলাদেশে মাস্টার কপি পাওয়া যাচ্ছে, তবে মাস্টার কপি হলেও লুক এবং রাইডিংয়ে আপনার হাতকে সুরক্ষিত ও ঠান্ডা থেকে রক্ষা করবে। এটির বাজার মূল্য 1700 থেকে 1800 টাকা। আমি গ্লাভসটি ক্রয় করি আয়াত এন্টারপ্রাইজ থেকে। আপনারা আয়াত এন্টারপ্রাইজ ফেসবুকে তাদের পেজ আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আর এই সব থেকে আপনি আলপিন স্টার এই S1 মডেলটি 3টি কালার পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন ব্ল্যাক, আরেকটা হচ্ছে ব্লু। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার চারপাশটা অনেকটা কুয়াশা এবং আমার বাইকের স্পিড 40 থেকে 60 কিলোমিটার পার আওয়ার আপ ডাউন করছে। তবুও গ্লাভসটি আমার হাতকে গরম রেখেই যাচ্ছে, মানে কোনোভাবেই ফিল হচ্ছে না যে আমি এত ঠান্ডার মধ্যে আমি বাইক রাইড করছি। তবে ভিউয়ার্স, বলে রাখি, এই গ্লাভসটি পরে আপনি গ্রীষ্মকালে অনেকটা কষ্টদায়ক হতে পারে। ভিউয়ার্স, চলেন তাহলে গ্লাভসটি ভালো করে দেখে আসি।